আমার বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই। আমার চ্যানেল টুম্পা ঘোষ। ভিজিট করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বিকেলবেলায় এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার পর আমি গিয়েছিলাম ছাদে আর করে নিয়েছি বেশ কিছু ফটোগ্রাফি আর ভিডিও, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এটা হচ্ছে কমলা লেবুর গাছ। আমার মায়ের গাছ লাগানোর ভীষণ শখ, তাই বিভিন্ন রকমের গাছ মা ছাদে কিন্তু লাগিয়েছে। এটা কারি পাতার গাছ। আর এই যে মোহময়ী লাস্যময়ী গোলাপ, জলের ফোঁটা গোলাপের ওপর পড়ে তার সৌন্দর্যকে যেন বহু গুণে বাড়িয়ে দিয়েছে। শীতকাল চলে গেছে, এখন চৈত্র মাস, তবে এখনও কিন্তু গোলাপ ফুল দিয়ে যাচ্ছে। আর এই যেটা দেখছেন, এটা কিন্তু ঘাস নয়, এটা হচ্ছে গম গাছ। আর গমের শীষও কিন্তু চলে এসেছে, আর কিছুদিন পর কিন্তু গম পেকেও যাবে। এই জায়গাটা আমি রিকোয়েস্ট করব সকলকে একটুখানি হেডফোন ইউজ করে শুনতে, তাহলে কিন্তু পাখির ডাক খুব সুন্দরভাবে কিন্তু তারা শুনতে পাবে। এটা একটি আম গাছ, আর আম গাছের মাথায় বসে রয়েছে দোয়েল, বুলবুলি, আর গাছের ফাঁকে কোথাও লুকিয়ে আছে কোকিল। আর তাদের কলতানে কুজনে চারিদিকটা কিন্তু ভরে উঠেছে। বিকেলের সৌন্দর্যকে আরও অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। আর আকাশের মুখটা এখনও গোমরা, বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু মেঘ কেটে যায়নি। সন্ধে নামার ঠিক আগের মুহূর্ত, আর চারিদিকটা কিন্তু ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছে। আকাশে মেঘেদের খেলা দেখে চোখ জুড়িয়ে যায়, মন পায় শান্তি। চারিদিকটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। অনেকেই হয়তো দেখে থাকেন, বা অনেকেরই হয়তো নিজের কাজকর্ম ফেলে আকাশটা আর দেখার সময় হয়ে ওঠে না। তাদের জন্যই আমার এই ভিডিওটি শেয়ার করা। ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখতে দেখতে কিন্তু সন্ধেও নেমে গেছে। চারপাশে প্রচুর নারকেল গাছ, আমাদের যেখানে বাড়ি চারপাশে প্রচুর নারকেল গাছ। থ্যাংক ইউ ফর ওয়াচিং অ্যান্ড স্টে উইথ মি।